তো হেঁচকি কেন ওঠে? হঠাৎ হেঁচকি শুরু হলে থামেই না। কিন্তু এটা কেন হয় জানেন? হেঁচকি আসলে একটা রিফ্লেক্স অ্যাকশান। আমাদের বুকের নিচে একটা মাসল আছে, ডায়াফ্রাম। তো এটা হঠাৎ প্লাজম বা ঝাঁকুনি করে, তখনই হঠাৎ করে বাতাস ভিতরে ঢুকে যায় এবং ভোকাল কর্ড বন্ধ হয়ে যায় এবং হিক সাউন্ড হয়। তো হওয়ার কারণগুলো হচ্ছে তাড়াতাড়ি খেলে, বেশি খেলে, গ্যাস হলে, ঠান্ডা গরম হঠাৎ চেঞ্জ হলে। তো কখনো কখনো হেঁচকি কয়েক ঘন্টা, এমনকি একদিনও পর্যন্ত চলতে পারে। তো হেঁচকি থামাতে আস্তে আস্তে জল খান, নিঃশ্বাস কিছুক্ষণ ধরে রাখুন, আর এরকম বডি ফ্যাক্ট জানতে ফলো করুন।